এভরিওয়ান, আজকে মানডে, আমাদের আজকে ছুটি, কিন্তু সকাল সকালই স্নান টান করে নিয়েছি। একদম স্নান করে হাফ রেডি হয়ে নিচে নামলাম। তার কারণ কিছুক্ষণের মধ্যে আমরা বেরোবো, আজকে দেখতে যাব কানাডার ন্যাশনাল এক্সিবিশন, কানাডিয়ান ন্যাশনাল এক্সিবিশন। এটাকে সিএনই বলা হয়, সিএনই এটা শর্ট ফর্ম। এটা কানাডিয়ান মেলাও বলতে পারে। গেলে আপনাদের দেখাতে পারবো জায়গাটা কীরকম, আর ভীষণ ক্রাউডেড হয়। আর আজকেই সেটা শেষ দিন, বেশ অনেক দিন ধরেই চলছে, বাট আমাদের যাওয়া হয়ে ওঠেনি। আজকেই সেটা শেষ দিন, তাই আজকে তো একদমই মিস করা যাবে না। তার মধ্যে আজকে ছুটিও আছে, তাই কিছুক্ষণের মধ্যে আমরা বেরোবো। আমি নিচে নামলাম, পিক্সির খাবারটা ঝটপট করে বানাবো, কারণ একদম পিক্সিকে লাঞ্চ করিয়েই বেরোবো, যাতে বাইরে গিয়ে শুধু স্ন্যাক খাওয়ানো যায়। আর সন্ধ্যার মধ্যে তো ফিরে আসবোই, তাই ডিনারটাও বাড়িতে এসেই করবে। আর মাঝখানের খাওয়ার জন্য ওর সমস্ত স্ন্যাক আমি প্যাক করে নিয়ে যাচ্ছি। আজকে ওয়েদারটা ভীষণ ভালো, শুধু আজকে না, এই উইকটাতেই, গোটা উইকটাতেই খুব সুন্দর ওয়েদার। ওই সামার যাওয়ার আগে একটু আর কি তার স্বাদ দিয়ে যাচ্ছে, না হলে এই সামারে ভীষণভাবে বৃষ্টি হয়েছে। কিন্তু গতকাল থেকে ওয়েদারটা এতটাই ভালো, মানে সবসময় যতটা পারছি চেষ্টা করছি হয় ব্যাকইয়ার্ডে এসে দাঁড়াতে, অথবা ফ্রন্ট পোর্চে গিয়ে বসে আছি। ওয়েদারটা এতটা, অনেকেই আমাকে কমেন্ট করেন, ডিরেক্ট মেসেজ করেন যে পিক্সিকে আরও একটু দেখতে চাই, ওকে দেখতে আমাদের খুব ভালো লাগে। আমার ভীষণ ভালো লাগে আপনাদের এই কমেন্টগুলো পেয়ে। কেউ যদি আমার কন্টেন্ট লাইক করে, আরও দেখতে চায়, কমেন্ট করে, শেয়ার করে, ভীষণভাবে আমাকে মোটিভেট করায়। আর আপনারা যে আপনাদের স্কেডিউল থেকে একটা টাইম বের করে আমার এই ভিডিওগুলো দেখছেন, এতে আমি ভীষণভাবে কৃতজ্ঞ আপনাদের কাছে। নিশ্চয়ই যতটা পারবো আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, আরও নতুন নতুন ব্লগ বানাবো, আর নতুন নতুন জিনিস আপনাদেরকে দেখাবো। তা আজকে দেখে নেব এই সিএনইর এক্সিবিশনের এক্সপিরিয়েন্সটা কেমন থাকে। আর তার আগে আপনাদের একবার ঝটপট করে আমার ব্যাকইয়ার্ড বাগানটা দেখিয়ে নিই। এখন আমরা স্টার্ট করছি সিএনই যাওয়ার জন্য। 1.5 ঘন্টা মতন টাইম লাগবে, কারণ এটা একদম ইন দ্য হার্ট অফ টরন্টো। আমরা অলমোস্ট রিচ করেই গেছি। আজকে সিএনইতে অনেক কিছুই দেখার আছে, তবে প্রধান আকর্ষণ হলো এয়ার শো। এই দেখুন, গাড়িতে যেতে যেতেই দেখতে পাচ্ছি এয়ার শো অলরেডি শুরু হয়ে গেছে। তবে চিন্তা নেই, এই এয়ার শো চলবে আজকে দুপুর 3:30 অবধি। আর শেষের দিকে খুব ফ্রিকুয়েন্টলি মানে এরকম ফাইটার প্লেনগুলো আসতে থাকে, তাই শেষের দিকটা একদমই মিস করা চলবে না। তার আগেই আমরা রিচ করে যাব। আমরা ফেয়ার গ্রাউন্ডে পৌঁছে গেছি। এতটাই ভিড় হয়েছে যে গাড়ির পার্কিং পেতে প্রচণ্ডই অসুবিধা হলো। ফেয়ার গ্রাউন্ডে আসার আগেই আমরা অনলাইনে টিকিট কেটে নিয়েছিলাম, কিন্তু অনলাইনে টিকিট না কাটলেও এখানে এসে টিকিট কাটার সুব্যবস্থা রয়েছে। টিকিট কাউন্টারও রয়েছে, আর কিয়স্কও রয়েছে, সেখানেও নিজে থেকে টিকিট কেটে নেওয়া যাবে। আমরা ফেয়ার গ্রাউন্ডের দিকে এবার যাচ্ছি। ঢুকেই দেখা পেলাম সিএনই এক্সপ্রেস, এই ট্রেনটা, যেটা সারা গ্রাউন্ড ঘুরে সব কিছু দেখাচ্ছে। আমরা ঢুকে পড়েছি সিএনইর মধ্যে, প্রচণ্ড ভিড়। আমরা এগিয়ে যাচ্ছি যেখানে এয়ার শো হয়, সেই চড়া রোদ, মাথার রাস্তা দুধার দিয়ে বসেছে মার্কেট। দেখা যাচ্ছে কি, পুরো আমাদের দেশে যেমন মেলা হয়, ঠিক ওই রকম মেলার ফিল পাচ্ছি। আমরা এখন এগিয়ে যাচ্ছি এয়ার শো দেখার জন্য ওই গ্রাউন্ডের দিকে। এই ব্রিজটা ধরলাম, এই ব্রিজটার এপার আর ওপার রাস্তার দুধার দিয়েই এয়ার শো দেখা যাবে। প্রথমে ভাবলাম ওপার দিয়ে একটু দেখে আসি, তারপর এই দিকে চলে আসবো। কি সুন্দর লাগছে দেখুন লেকের মাঝখানে সাবমেরিনটাকে। চলে এসছি আমরা ব্রিজের এপারটায়। এবার দেখেছেন কি মানুষ, কি পরিমাণ মানুষ এসেছে এয়ার শো দেখতে। ঘন্টার পর ঘন্টা এরা গাছের তলায় একটু ছাওয়ায় বসে আছে। আমরাও এরকম একটা শেড দেখে পিক্সিকে নিয়ে বসলাম।
কি আপনারাও এনজয় করছেন তো এয়ার শো আমার সাথে? আমার তো ভীষণ ভালো লাগে। আরও ভালো লাগে যখন ভাবি এই মানুষগুলোর দক্ষতার কথা, যারা অসম্ভব প্রতিভার সাথে এই প্লেনগুলো ওড়াচ্ছেন। এত সুন্দর করে এমনভাবে এই প্লেনগুলোকে এরা আকাশে ওড়ান যে নিচে দাঁড়িয়ে থাকা মানুষগুলো আকাশের দিকে হাঁ করে তাকিয়ে থাকে। আর কখনো বা তাদের মনে হয় এগুলো খেলনা প্লেন, বা কখনো মনে হয় পাখি নাকি, যখন চারিদিকে এই প্লেনগুলো ছিটকে পড়ে। কি অসম্ভব প্রতিভার অধিকারী না যারা এই প্লেনগুলো ওড়ায়। শো দেখে যতটাই খুশি হলাম, এই জায়গায় এসে ততটাই দুঃখ পেলাম। এই দরজাগুলো হচ্ছে ইউক্রেনের যুদ্ধে বিভিন্ন বাড়ির দরজার কি অবস্থা হয়েছিল, এক একটা সিটি থেকে এক একটা বাড়ি থেকে এই দরজাগুলো তুলে এনে এখানে রাখা হয়েছে। এই বাড়িগুলোতে যারা ছিলেন যুদ্ধ চলাকালীন, তাহলে তারা কি সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছেন শুধু ভেবে দেখুন। দুর্দান্ত এয়ার শো শেষ করে আমরা এখন সিএনইর আরেকটা পার্টে চলে এসেছি। এখানে সমস্ত ফুড কোর্ট, বিভিন্ন আদার অ্যাক্টিভিটিসগুলো, বিভিন্ন রাইড অ্যান্ড অল এই পার্টটাই হচ্ছে। মনমুগ্ধকর এয়ার শো দেখে এখন আমরা সিএনইর আদার পার্টে চলে এসেছি। এটা হচ্ছে এন্টারটেনমেন্ট জোন। এখন যেখানে আমি দাঁড়িয়ে আছি তার নাম গুজ অন দ্য লুজ। এই যে বড় বড় গুজের স্ট্রাকচারগুলো করা, এগুলো খুব কালারফুল। বাচ্চারা এখানে এসে খুব মজা পাচ্ছে, বিভিন্ন জায়গায় গুজগুলোর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছে। এত গরম চড়া রোদ হলেও কি হবে, ভিড় কিন্তু কিছু কম নেই। এটা টরন্টোর ওয়ান অফ দ্য বিগেস্ট অ্যানুয়াল ফেয়ার, তাই কেউ আর এতে আসার সুযোগ মিস করে না। এখানে দেখুন কি মজার একটা খেলা চলছে, ফুল দ্য গেসার এর নাম। যে লোকটা খেলাচ্ছেন উনি আপনাকে দেখে আপনার বয়স গেস করবেন। উনি যদি ঠিক বলেন তাহলে আপনি কিছু পাবেন না, আর উনি যদি ভুল বলেন তাহলে আপনি পেছনের গিফটগুলোর থেকে যে কোনো একটা পাবেন। তবে হ্যাঁ, খেলাটার জন্য আপনাকে প্রথমেই $5 to $40 মধ্যে কোনো একটা অ্যামাউন্ট এখানে ডোনেট করতে হবে। Is the response within 2 years with $40 on the line. Suspense for you, my dear. Only the best. All right, let's see if I can get it. How old are you? You're 40? $40 on the line gets denied. I put 38. You don't know how to feel about it? যাক বাবা, ঠান্ডা লেমনেডের একটা শ্যাক পাওয়া গেছে। শ্যাকটা দেখেই কেমন একটা বিচের ধারে শ্যাকগুলোর কথা মনে পড়ে গেল। চলুন ঝটপট করে একটা লেমনেড বা মোহিতো যা পাবো নিয়ে নেব। এখন একটা জাস্ট ঠান্ডা ড্রিঙ্ক দরকার। উফ, এটা পেয়ে যেন একটু শান্তি পেলাম বাবা। চলুন তাহলে এবার ফুড কোর্টের দিকে যাই। ফুড কোর্টে ঢোকার আগেই আপনাদের যেটা দেখাবো সেটা হলো BMO ফিল্ড স্টেডিয়াম। এটা কেন দেখাচ্ছি জানেন? এখানে 2026 সালে হবে ফুটবল ওয়ার্ল্ড কাপ। এই স্টেডিয়ামেই ফুটবল ওয়ার্ল্ড কাপ হবে, মানে কোনো একটা বা একের অধিক খেলা এখানে হবে। ফুডকোর্টটা বিশাল আর অসংখ্য স্টল রয়েছে এখানে। কি খেতে চান সমস্ত রকমের কুইজিন অ্যাভেলেবেল ছিল, এমনকি ইন্ডিয়ান রেস্টুরেন্টেরও স্টল এখানে দেওয়া ছিল। তবে এতই বেশি সংখ্যায় লোক যে ভেতরটা অত্যন্ত গরম লাগছিল। আনন্দ, মজা, খাওয়া দাওয়া, অসংখ্য লোক সমাগম সব কিছুর সাথেও যেটা মেনটেন করা হচ্ছে সেটা হচ্ছে ক্লিনলিনেস। জায়গায় জায়গায় রয়েছে ওয়েস্ট বিন, সেটা পরিষ্কার করছে কর্মীরা পিরিয়ডিক্যালি। রাস্তায় পড়ে থাকা কাগজের টুকরো, প্যাকেট, খাবার দাবার সব কিছু এইভাবে তুলে নিচ্ছে তারা। মানুষের পরিষেবায় পুলিশ স্ট্যান্ডবাই রয়েছে, আর তার সাথে কোনো মানুষের অসুস্থতা হলে তাকে বেসিক ট্রিটমেন্ট দেওয়ার জন্য প্যারামেডিক্স টিমও স্ট্যান্ডবাইতে রয়েছে। এখন আমরা যেই জোনটায় চলে এসেছি সেটা হচ্ছে ফান অ্যান্ড গেমিং জোন। একটা অসম্ভব ক্রাউডেড এই জোনটা।
প্রচুর মানুষ এখানে খেলাধুলা করছে, আনন্দে মেতে রয়েছে। এখানে রাইডও রয়েছে, দেখুন এই রাইডটা কি স্কেয়ারি, ওপরে যেই মানুষগুলো ঝুলছে তাদের কিন্তু একটা ফ্রি ফল হবে। ও বাবা, আমার তো খুব ভয় লাগে। এখানে চলছে বাচ্চাদের বাঞ্জি জাম্পিং, অসম্ভব আনন্দ করছে বাচ্চাগুলো এখানে। এখন আমরা যেখানে পৌঁছে গেছি সেটা হচ্ছে ফ্লোরাল অ্যাকোরিয়াম। এখানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে এরকম সি হর্স, সি অ্যানিমালস, ফিশ, এদের স্ট্রাকচার বানানো রয়েছে। কি অপূর্ব লাগছে দেখুন এই গোল্ড ফিশটাকে। এগুলো কিন্তু সব তৈরি হয়েছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে। অসম্ভব কালারফুল একটা জোন এটা। আর এই স্ট্রাকচারগুলো দেখতে জনে জনে মানে অগণিত লোক এখানে এসে ভিড় করছে। অসম্ভব সুন্দর দেখুন এই সি হর্সটাকে লাগছে। এখন আমরা যেই পার্টটাতে চলে এসেছি সেই পার্টটায় রয়েছে বড় বড় রাইড। সারাদিন খুব আনন্দ হলো, দারুণ কাটলো এক্সিবিশনে। এবার বাড়ি ফেরার পালা। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ব্লগটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই নিজের খেয়াল রাখবেন। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং।